হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছো? সবাই ভালো আছো? তোমাদের জন্য একটা গুড নিউজ নিয়ে এসেছি। এখন থেকে তোমরা নিজের নামে রিংটোন তৈরি করতে পারবে। তাহলে চলো দেখা যাক কীভাবে নিজের নামে রিংটোন তৈরি করা যায়। ফার্স্ট তোমরা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবে। আমি গুগল ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করলাম। সরি, ওখানে লিখবা FDMR, লেখার পর তোমার নাম। ধরো আমি FDMR বাপ্পি লিখলাম। বাপ্পি লেখার পর এইখানে একটা ইন্টারফেস চলে আসবে, এখানে ক্লিক করবে। কর্পোরেট নিচে চলে আসো, এখানে একটা ডাউনলোড অপশন দেখতে পাচ্ছ, এই ডাউনলোড অপশনে ক্লিক করো। Mr. Puppy, please receive the phone. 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 দেখতে পাচ্ছ? এবার যদি তোমরা ডাউনলোড করতে চাও তাহলে এই অপশনটাতে ক্লিক করবে, করার পর এই ডাউনলোড অপশনে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। এবার তোমাদের আমি আরেকটা নেম দেখাচ্ছি। ধরো FDMR, ধরো একটা নাম দিলাম আখি। তাহলে এখানে ক্লিক করবে, নিচে চলে আসবে, ডাউনলোডে ক্লিক করবে। দেখো এবার ক্লিক করলাম, ডাউনলোড অপশনে চলে যাব, ডাউনলোডে ক্লিক করলাম। Mr. Lemon, please pick up the phone. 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 এইভাবে চাইলে তোমরা তোমাদের নামে রিংটোন সেভ করতে পারো।